মিটু ভালো আছো? মিটু ভালো আছে। দেখো মিটু আমাকে আজকে একটা পাপ্পা দিবে। পাপ্পা দাও শোনা। পাপ্পা দাও শোনা। পাপ্পা দাও। আসো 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 এদিকে আসো। এদিকে আসো বলছি। মিটু ভালো। আসো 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 আসো। মিটু ভালা আসো। মিটু দুষ্টুমি করলে কিন্তু পিটাবো, বুঝছো? মিটুকে আজকে পিটাবো। আসো আসো, ওমর তোমাকে ভালোবাসে তাই না মিটু? মিটু এই যে কি করে দুষ্টুমি করে না? দুষ্টুমি করে না পছা। দুষ্টুমি করলে কি ভালো বলবে সবাই? মিটু মোহাম্মদ ক্যাশ পাই দিয়ে আসছে। মিটু দেখো, মিটু কি করে এদিকে আসো। এদিকে আসো। মিটু তুমি উপরে গিয়ে কি করবা বলো? উপরে গিয়ে কি করবা? এটা কি খাবার জিনিস? মিটু শোনা, এটা খাবার জিনিস নয়। এদিকে আসো। মিটু কলিজা কই রে আমার সোনা, কই রে? কোথায় যাচ্ছ মিটু? একে পড়ে যাবে। আসো মিটু আসো। ডরেন, আমি ভূত নয়, আমি হলাম একটা মানুষ। মিটু তুমি রাগ করে। মিটু আসো। মিটু এদিকে আসো। আসো। মিটু দুষ্টুমি করে না। মিটু ওই যে মিটু চলে যাচ্ছে। আর থাকবে না মিটু, দেখো মিটু এখন উঠো। মিটু মিটু তুমি কই যাচ্ছ সোনা? মিটু পাপা দে। মাশাআল্লাহ সবগুলা সিঁড়ি বেয়ে উঠে গেছে। দেখতে হবে না আমাদের মিটুকে? ও মিটু তুমি উড়াও, আমাদের ভালো লাগবে। মিটু শোনা। ও মিটু পুটু মিটু গড়ি পুটি। অ্যাঞ্জেল কই গেছে? মিটু এখন দেবে দৌড়, দেখো আস্তে।